ছোট্ট এক বনে ছিল হরিণ এক দল, খেলত তারা সারা দিন, ভরাত মনের বল। গাছের ডালে কাকেরা বসে গান গাইত মিলে, নদীর ধারে হাঁসেরা সাঁতার কাটত খেলে। রঙিন প্রজাপতি উড়ত ফুলের ডালে, কিচিমিচি করত পাখি লুকিয়ে পাতার তলে। বনে এল একদিন দুষ্টু শেয়ালটা, হরিণরা সব পালিয়ে গেল দেখে তার চাটা। শেষে এল এক বাঘ, দিল হুঙ্কার জোরে, দুষ্টু শেয়াল পালালো ভয়, আর দেখায় না ভোরে। ছোট্ট বনটা হাসতে শুরু করল আবার, মিলেমিশে খেলল সবাই, নেই কোনো দরকার। তন্দ্রা কাটল, উঠল সূর্য, ঝলমলে এক নতুন দিন। পাখিরা গাইছে গানের সুর, হাসছে ফুলের বাগানের মিন। ছোট্ট দিঘির জলটা টলমল, রোদ এসে পড়ে মিষ্টি হাসি। তালগাছটা মাথা তুলে বলে, এই সকালটা বড়ই ভালোবাসি। খেলতে যাই আমরা মাঠে, সবাই মিলে সুর তুলি গান। মনের মাঝে নতুন আলো, আনন্দে ভরে সারা প্রাণ। ছোট্ট পাখি ডানা মেলে, উড়ে চলে আকাশ তলে। নীল আকাশে মেঘের খেলা, তারাও দেখে হাসে খোলা। নদীর ধারে কুটির বাড়ি, ছোট্ট বালক খেলছে ভারী। হাসি মুখে বন্ধু তার, মিলেমিশে খুশির ঢাল। পাখি বলে, এসো ভাই, আমার সঙ্গে আকাশে যাই। বালক হাসে, ভাবে মনে, স্বপ্ন নিয়ে ওড়ে গগনে। আমাদের ছোট্ট খেলার মাঠে বাজে সুরেলা বাঁশির সুর। রঙিন ডানা মেলে পাখিরা উড়ে, মিষ্টি হাওয়া দেয় দুলে ঘোর। তোমরা কি জানো, কোথায় আছে একটি রাজ্য স্বপ্নের ভাসে? সেখানে রোদ হাসে ঝিকিমিকি, রঙের ফোয়ারা, মেঘের টানাটানি। পরীর দল এসে বলে হাসি মুখে, চলো দেখি নতুন এক দেশে। আকাশ নীলে ভাসে রংধনু, তার নিচে চলে রঙিন দৌড়ঝাঁপ। খেলাঘর ভরা মিষ্টি গান, সুরের জাদুতে ঝরে বর্ষায়। এক হাতে বাঁশি, আর হাতে তুলি, স্বপ্ন আঁকতে লাগছে কুলি। তুমি আমি মিলে খেলব আবার, কল্পনায় গড়া সেই রাজ্য পার। যেখানে নেই দুঃখের ভিড়, শুধু হাসি আর খুশির নীল। রাত হলেই জলে তারা, মায়া মাখা আলো ঢেলে দেয়। ঘুমিয়ে পড়ি সেই রাজ্যে গিয়ে, স্বপ্নের গান মন ভরায়। আমাদের দেশেতে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। থাকতে তার ছোট ঘর, ছোট নদীর তীরে, মাঠে খেতে আপনি গিয়ে চাষ করবে নিরে। নিজের হাতে মাটি খুঁড়ে ফলাবে ধান, কাজের মাঝে হবে তার জীবন যৌবন। তোমরা আমায় বলো নাকো, কি হবে পড়ে? পড়ে সে যে কাজে লাগে সেই বিদ্যে ধরে। আমার মনে হয়, আগে হও নিজে মানুষ, তারপর শেখো কাজ, যে কাজে নাহি বেহুশ। বনের পাখি গাইবে গান মাথার কাছে বসে, মাঠে ঘাসের উপর শিশির পড়বে রং মেশে। সকাল হবে ভোরের সূর্য জ্বালিয়ে, তার আলো, সব কাজের মাঝে পাবেই খুশির ভালো। আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। মাটির নিচে ধান রোয়া আর জল আনাজ চাষেতে। আমরা মিলে করি কাজ, হার মানি না কোন কাজে। আমাদের ছোট গায়ে, বাঁশের বাঁধে ঘেরা। আমাদের ছোট নদী চলে আঁকাবাঁকা খেলা। দিন আসে দিন যায়, রোদ উঠে আবার নামে। তাতে কি, হেসে খেলেই কাটে আমাদের কাজের বেলা। খেটে খুঁটে ধানগুলো রোদের তাপে শুকাই। আবার বৃষ্টি নামলে ছুটে গিয়ে ঢাকি। গরুর গাড়ির চাকা ঘুরে, মাঠের ভিতর গান। গরু ছাগল চারণ করে হই আমরা প্রাণবান। আমাদের বাড়ির পাশে তালগাছের সারি, তার ওপরে ঝাঁকেও ঝাঁকেও বসে শালিক পাখি। আমরা সবাই বন্ধু মিলে খুলি খেলার আসর, মেঠো পথে ধুলোমাখা দিন পার করে অসর। ছোট্ট খোকা ভরে উঠে চাঁদকে বলে, যাও, সূর্য মামা আসবে এখন, তোমায় কেউ চায় না। সূর্য উঠে হাসতে থাকে খোকার মুখের দিকে, খোকা বলে, তুমি বড়, আমায় নেবে বুকে? পাখি বলে, খোকা সোনা, চলো আমার সাথে, আকাশ পেরো, মেঘের দেশে যাব একসাথে। খোকা বলে, ও পাখি, আমার ডানা কোথায়? তুমি উড়ো, আমি থাকি বাড়ির ভেতরেই। গাছের ডালে দোলনাটায় মালতী ফুল ঝুলে, খোকা বসে, হাসতে হাসতে গায়ে খুশির দুলে। বৃষ্টি নামে, ঝমঝমিয়ে খোকার মনে দোলা, মা বলে, ও খোকা, এবার দাও খেলাটা ফেলা। ছোট্ট খোকার ছোট্ট মনে বড় বড় স্বপ্ন, পৃথিবীটা রঙিন, যেন আঁকা ছবির খোপ। গুড়ি গুড়ি মুষলধারে বৃষ্টি যখন ঝরে, এমনি সময় কোথা থেকে জানি না কেউ করে, গুরুগম্ভীর মুখে একটা গাধা এল ছুটে, তেঁতুল গাছের তলায় বসে পাকা কথা কুটে। তার কথাতে বিস্ময় বোধ করল সব পাখি, গাধা কেন নিজেকে বলে সিংহের সাঙ্গা সাকি। তিনি বলেন, যদিও আমি গাধা জন্মে হয়েছি, সিংহরাজের কাছ থেকে স্তুতি 100 পেয়েছি। আর চোখে দেখেছেন তারা আমার মুখের পানে, বলেছেন, শুভ, আমি যেন আসি তাদের ঘরে। একদিন তো গিয়ে দেখি, বিরাট সিংহাসনে রাজা বসে, রাজার গলায় মোহন মালা ঝুলে। গাধার মুখে এমন কথা শুনে বাঘমামা রেগে বলেন, সত্যি, তোমার কথা রাজা কি ভুলেছে? যদি থাকে তোমার কাছে এমন সিলমোহর,
আমাদের হাতে দাও, তবেই মেনে নেব তোমার। গাধা তখন পায়ের নিচে খুঁড়ে নাচানাচি করে, বলে, আমি চোর নই যে এমন বাজে কাজ করি। মোর দাদা হতো ভেটাল, ভাইপো হতে কেতাল। ঠাকুরদাদা ঘোড়া হলে ঠাকুমা হতো টেটাল। মোর মামা হতো বেজি, মামি হতো খেকশেয়াল। বৌঠান হতো বাঘ, ভগ্নিপতি হতো শেয়াল। মোর পিসে হতো ছাগল, পিস্তুতো ভাই হতো হুলো। পিস্তুতো দিদি হতো বাদর, তার জামাই হতো গুড়ি গুড়ি। আমার যদি নাম হতো কুলে, তবে নামটি হতো ভুইকুলে। দাদুর যদি নাম হতো আম, তাহলে নামটা হতো ভুইআম। সকালবেলা উঠেই খোকা কাঁদছে খাই খাই, মাঝে কিছু দিতে নারেন, তাই নিয়ে বড় হইচই। ডাকলো বাবু, এসো খোকা, দিচ্ছি তোমায় খেতে, তেঁতুল পাতার বড়া দেব, চেয়ারে এসে বসতে। খোকা তখন গম্ভীর মুখে কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে, বললে মা, তাড়াতাড়ি খাও, না হলে মারব চিমটে। বাবা শুনে গম্ভীর মুখে বললেন, এই ঝগড়া, খাওয়ার জন্য এত মাতামাতি সারাদিন মজা। গোপালের মা বলে, ওগো শুনছ, আজব ব্যাপার হচ্ছে এখন, পাড়ার মোড়ে দেখা যায় নাকি বসে আছে এক গণ্ডগোল ধন। তার মাথার চুল লাল, গোফ নীল হয়ে, দাঁতগুলো সব শ্যাওলা ঢাকা, ঠোঁটের নিচে ঝুলে ঝোলাখাতি, চোখ দুটো যেন জোনাকি ফাঁকা। হাতে তার ধরা এক হাঁসের লাঠি, পায়ের নখে চুমকি লাগানো, সে নাকি বলে, আলো বাঁচাও, পাখি শিকারী দল আসছে। তারপর শোনো, কি বলে গণ্ডুর চাঁদের জলে বাঘ খায় কাঁঠাল। এসব কথা শুনে সবাই চমকে, বলছে, ধরো ওকে, ও তো পাগল। মনে হলো স্বপ্ন দেখছি, পথের ধারে রই, মহাপ্রভু হযবরল এসে দাঁড়ালো বই। অদ্ভুত বেশ, অদ্ভুত রং, অদ্ভুত তার চাল, দেখে মনে হয় সে যেন দিব্যি ভদ্রগাল। মাথায় তার হ্যাট বোচকা, গলায় তার জড়ি, দু পায়ে তার মোজা পরা, বুট নয় যেন তরি। বললে, কি করছো হে ভাই? বড্ড তারা মোর, লক্ষ্মী ছাড়া করে একখান, নাম তার মিগোর। বললাম, ওগো মহারাজ, তারা করছো কাকে? বললেন, ও সব জানবে নে, চুপটি করে থাকরে। বললাম, তুমি কোথায় যাবে? পথে এলে কেন? বললেন, গিরগিটিদের সভা করব যাচ্ছি সেন। বললাম, ওই গিরগিটির সভা মানে কি? বললেন, যত সিলমোহর কাগজ আছে মাটি খুঁড়ি, সবই নিয়ে গিরগিটিরা জুড়বে সুরাপান, তারপরে তারা ছুড়বে মাটি, খেলবে টানাটান। যাক সে কথা, আজে কি আর কাজ নেই রে তোর? দূর হতে এক পেঁচিয়ে রাখো বাঁশের চোরাবার। বললাম, মহারাজ, ভীষণ আমার ক্ষুধা, খিচুড়ি আর দুধ বিস্কুট খেলে নেবে সুধা? বললেন, না, মশাই, আমি তারে ভালোবাসি, তেল পোড়া খেলে হয় চোখের শক্তি বেশি, দেখতে হবে। বললাম, কিভাবে খাও তেল পোড়া? বললেন, আচ্ছা, শুনি, আমি কি কেউ লোভরা? এই বলে চটপট ছুটল কিবা রাস্তা ধারে, অমনি সে উধাও হয়ে গেল ধুলোর কাঁধে ভরে।